সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ সকাল থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন সকালবেলায় উঠে কাজ টাজ সেরে স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট আমার। আর এখন যাচ্ছি ঠাকুর ঘরে পুজো করবো বলে। ঠাকুর ঘরটা আগেই মুছে টুছে নিয়ে ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি। এখন পুজোটা করব। আর কিছু ফুল সকালবেলায় তুলেছি আমি। আর ছাদের উপরে মাঝে ফুল গাছগুলো লাগানো আছে, তার থেকে দুই একটা ফুল তুলবো। তো কটা ফুল আগে তুলে নিই, তারপরে পুজো করব। ফুলগুলো তুলেছি। আর এখানে গাছে দুই একটা সাদা ফুল আছে। এখন তো শীতের সময় এই সাদা ফুলগুলো বেশি ফোটে না, দুই একটা গাছে আছে, তুলে নিই। একটা দুটো গাছে ফুটেছে সাদা ফুল। আর গাঁদা বড় বড় গাছে আছে, কিন্তু দেখো এই 4টে গাঁদা গাছে এরকম ফুল ফুটেছে, তুলতেও মায়া লাগছে। মনে হচ্ছে গাছে আছে, থাক, দেখতে বেশ ভালো লাগছে। আর এর আগের দিন ফুলের মালা কিনে এনেছিলাম, মালা আছে ফুলের মালাটাই দেবো ঠাকুরের কাছে। এই গাছেও একটা ফুল। সব গাছটাই দেখো একটুখানি ছোট্ট গাছ, মায়ের হাতে সব গাছই লেগে যায়। ছোট ছোট গাছও ফুল দিচ্ছে। এই দেখো ফুলের মালা। একটু পরে স্নান করবো। তো এখন স্নান করতে ইচ্ছা করছে না, শীত করছে, একটু পরে স্নান করবো, বুঝলে। আরে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে আসছে ছাদের উপর। ছাদের উপরে এসে ওর যা কাজ, কাদা মাটি জল এইসব নিয়ে খেলা করবে। গুড মর্নিং বলে দাও সবাইকে। গুড মর্নিং সবাইকে। এটা কি বানাচ্ছিস? দেখো হাওয়া ভরিয়েছি, ফাটিয়ে দিলাম। তো যাই, আমি পুজোটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর এইখানে দেখো ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে উপুর করে রেখেছিলাম জল ঝরানোর জন্য। বাসন উপুর করার আগে সব মুছে নিয়েছিলাম, ঠাকুর ঘর সিঁড়ি টিড়ি। এবার পুজোটা করবো। তো আমি পুজো টুজো করে চলে এসেছি। তো পুজো টুজো করে চলে আসলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আজকে একটা জায়গাতে যাওয়ার আছে, মারা যেখানে গিয়েছে আমরাও ওখানে যাব। সিদ্ধ ভাত খেয়ে তারপরে বাড়ি থেকে বার হবো। তো ভাত বসিয়ে দিয়েছি। আর যাবো না ভেবে বাড়ির থেকে আজকে মাছও নিয়েছিলাম। একজন আসে মাছ বিক্রি করতে বাড়িতে, তো ওনার কাছ থেকে মাছও নিয়েছি, বাটা মাছ নিয়েছিলাম বাড়ি থেকে। তো মাছটা ভাজবো, মাছ ভাজা আলু সিদ্ধ ঘি এই দিয়ে ভাত খেয়ে সকালবেলায় বেরোবো। কেননা অনেকটা দূর যেতে হবে, বাইকেই যাব, কখন পৌঁছাবো ঠিক নেই। সেই জন্য বাড়ি থেকে দুটো ভাতটা খেয়ে যাব, সিদ্ধ ভাত। তো রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো এই মাছটা নিয়েছিলাম বাড়ি থেকে, বাটা মাছ। এখনো কাটা বাছা হয়নি, কাটবো বাছবো, তারপরে ভাজা হবে। আর আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। হ্যাঁ দে। তো রাস্তায় অর্ধেক রাস্তা চলেও এসেছি। এদিকে আমার মেয়ে, আমি
আর আমরা এসেছি বাইকে। এখনো কতক্ষণ যেতে হবে? আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছাবো। তো চলো যাই। আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় এখানে ব্রিজের ওপর, ব্রিজ থেকে চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে, সেই জন্য আমরা ব্রিজের ওপরে একটু দাঁড়ালাম। আর যাবার সময় প্যাসেঞ্জার চেঞ্জ হয়ে গেছে। আমার মেয়ে ওর জেম্মাদের সাথে বাড়ি যাবে, আর মিলির যেহেতু বাসা সমস্যা হয় সেই জন্য ওরা মিলি আমাদের সাথে বাইকে যাচ্ছে। এই যে তাকা মিলি একটু। ব্রিজটা দূর থেকে দেখতে দারুণ লাগছে। এখানে অনেকে দাঁড়িয়ে ফটো ফটো তুলছে, ভিডিও টিডিও বানাচ্ছে। অনেক লম্বা ব্রিজ। আর তোমাদের এই দেখো ব্রিজের ওপর থেকে চারিদিকটা দেখায় কত সুন্দর লাগছে। আর জলের রংটা তো ফোনে ঠিক পরিষ্কার আসছে না, একদম সবুজ সবুজ, ঠিক না সি গ্রিন টাইপের কালারটা লাগছে জলের। আর এদিকে চারিদিকে দেখো হলুদ হয়ে আছে পুরো সর্ষে ফুলে, সর্ষে খেতে ভর্তি চারিদিকটা, অসাধারণ লাগছে দেখতে। ওইদিকে দূরে পাশাপাশি দুটো ইটের ভাটা, অসাধারণ লাগছে। আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে, ক্লিয়ার আসছে না একদম, পুরো পুরো একদম অরেঞ্জের মতো লাগছে, কিন্তু অনেক ক্লিয়ার আসছে না। আমরা আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, বিকেল হয়ে যাচ্ছে, এবার আমরা বেরিয়ে যাব।